সিলেট তো অবশ্যই। বাংলাদেশের অন্যতম সুন্দর এই রাস্তাটা মৌলভীবাজার জেলায় অবস্থিত। দুদিকে উঁচু উঁচু চা বাগান, সারি সারি গাছ আর বহু মুড়গুড়ানো এই রাস্তা বাংলাদেশের অন্যতম সুন্দর একটা রাস্তা। এটা মূলত মৌলভীবাজার জেলার রাজনগর নামক স্থানে অবস্থিত। মৌলভীবাজার থেকে কুলাউড়া যেতে অথবা কুলাউড়া থেকে মৌলভীবাজার আসতে এই রাস্তাকে পাওয়া যায়। উঁচু উঁচু চা বাগান আর সারি সারি গাছ সব মিলিয়ে সবুজ একটা পরিবেশ, তার মাঝ দিয়ে এই রাস্তাটা যে কাউকে মুগ্ধ করবে।